হ্যালো এভরিওয়ান, আজকে আমি যে সাবজেক্টটা বা যে টপিকটা আসলে আমি চুজ করেছি সেটা হচ্ছে মারমার। তো মারমার সম্পর্কে একটু আমরা জানি যে মারমার কাকে বলে এবং মারমারটাকে তুমি কিভাবে বুঝবা, এই ব্যাপারগুলো নিয়ে আসলে আজকে আলোচনা করব এবং খুব ছোট্ট একটা ভিডিও তৈরি করছি। আই থিঙ্ক এটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে এবং নেক্সট তোমরা কোন বিষয়ে আলোচনা চাও সে ব্যাপারেও কমেন্ট করে জানাবা। আচ্ছা, প্রথমে এখন দেখো যে আমি এখানে আসলে থাম্বনেলে একটা পিকচার অ্যাড করেছি, দুইটা হার্ট, এবং এরা যে সাউন্ডটা প্রডিউস করছে সেটা হচ্ছে মারমার। ঠিক আছে? এই আমাদের সমাজে রাস্তাঘাটে যখন আমরা চলাচল করি তখন কি অনেক জোরে জোরে মাইকিং করলে কি হয়, এটা শব্দ দূষণ হয় না? এবং ঠিক তেমন আমাদের হার্টে যখন একটা অ্যাবনর্মাল হার্ট সাউন্ড ক্রিয়েট করে সেটাকে আমরা বলবো হচ্ছে মারমার। আচ্ছা চলো, এবার আমরা একটু নেক্সট স্লাইডে যাই। দেখো, আমাদেরকে আজকে যে কয়েকটা বিষয় আগে ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে সেটা হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড, সেকেন্ড হার্ট সাউন্ড, সিস্টোলিক অ্যান্ড ডায়াস্টোলিক। তো হার্ট সাউন্ড আসলে চারটা, কিন্তু ৪ নাম্বারটা অ্যাবনর্মাল যেটাকে আমরা মারমার বলছি। তো ফার্স্ট যে তিনটা আমরা পাই হার্ট সাউন্ড, তার মধ্যে আজকে আমাদের মাথা ব্যথার কারণ হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড, সেকেন্ড হার্ট সাউন্ড। তার আগে আমাকে বুঝতে হবে হোয়াট ইজ সিস্টোলিক, হোয়াট ইজ ডায়াস্টোলিক, এবং আমাদের হার্টের আজকে খুব ছোট্ট করে, এবং পুরো সার্কুলেশন আমি আজকে পড়াবো না, আজকে আমি যতটা ছোট করে বলা যায়, হ্যাঁ, খুব সহজে বলা যায় সেভাবে চেষ্টা করব। তো দেখো, পালমোনারি ভালভ আছে, অ্যাওরটিক ভালভ, মাইট্রাল অ্যান্ড ট্রাইকাসপিড ভালভ। ট্রাইকাসপিড এখানে হচ্ছে তিনটা কপাটিকা থাকে, বাইকাসপিড বা ট্রাইকাসপিড, সরি, বাইকাসপিড বা মাইট্রাল ভালভ। তাহলে বাইকাসপিডটা কি? দুইটা। ঠিক আছে, এখানে দুইটা তোমার হচ্ছে কপাটিকা আছে। তাহলে আমাদেরকে এখন জানতে হবে ব্লাড কোথা থেকে আসছে। ঠিক আছে, ব্লাড তাহলে কিভাবে আসছে এবং সাউন্ড কিভাবে প্রডিউস করছে, সিস্টোলিক ডায়াস্টোলিক, এই ব্যাপারগুলো আজকে আমরা জানবো। তো প্রথমে আমাকে বলো, আগে আমরা একটু হার্ট সাউন্ড সম্পর্কে জানি। প্রথমে আমাদের ফার্স্ট হার্ট সাউন্ড কিভাবে প্রডিউস হচ্ছে, সেকেন্ড হার্ট সাউন্ড কিভাবে প্রডিউস হচ্ছে সেটা একটু জানি। হ্যাঁ, দেখো, ব্লাড আমার আসছে কোথা থেকে বডিতে? সুপিরিয়র ভেনা কাভা অ্যান্ড ইনফিরিয়র ভেনা কাভার মাধ্যমে। কোথায় আসছে এটা একটু জানি। যদি আমি হার্টটাকে এভাবে ভাগ করি, মাঝখান থেকে একটা ভাগ করলাম, চারটা ভাগ করেছি, হ্যাঁ, যদি মাঝখান থেকে ভাগ করে থাকি তাহলে এই পাশে কি রাইট, এ পাশে হচ্ছে লেফট। তাহলে এইটা হচ্ছে অ্যাট্রিয়াম আর এখানে হচ্ছে ভেন্ট্রিকল নিচের দিকে। তাহলে রাইট অ্যাট্রিয়াম উপরে, এটা লেফট অ্যাট্রিয়াম, এটা রাইট ভেন্ট্রিকল অ্যান্ড লেফট ভেন্ট্রিকল। তাহলে দেখো, যখন সুপিরিয়র অ্যান্ড ইনফিরিয়র ভেনা কাভা থেকে ব্লাড প্রথমে আসলো হচ্ছে আমাদের রাইট অ্যাট্রিয়ামে, আসলো, আসার পর আমাদের রাইট ভেন্ট্রিকুলে ব্লাডটা যাবে। তাহলে এই যে রাইট ভেন্ট্রিকুলার যাবে, এখানে একটা লাংস আঁকি আমি, লাংটাকে যদি আঁকি, আমি অতটা ভালো আঁকাতে পারছি না। আচ্ছা, তো আমি পরবর্তী পিকচার আরো সুন্দর করে দেখানো যাচ্ছে, আমি এই পিকচারের মধ্যে সবকিছু বোঝানোর চেষ্টা করব। তাহলে প্রথমে আমার ব্লাড কোথায় আসলো? রাইট অ্যাট্রিয়ামে। যখন রাইট অ্যাট্রিয়ামে আসলো তখন কি এই দরজাটা বন্ধ। ঠিক আছে, এই ট্রাইকাসপিড ভালভ যেটা আছে সেটা বন্ধ। যখন এখানে বন্ধ থাকে তখন নিশ্চয়ই কোনো শব্দ হবে না। দেখো, সাধারণত আমরা যখন দরজা খুলি তখন কি কোনো শব্দ হয়? যখন আমরা দরজাটাকে বন্ধ করতে চাই তখন একটা শব্দ হয়, তাই না? তাহলে ঠিক তেমন এই দরজাটা আগে থেকে বন্ধ আছে, এই দরজাটা খুলবে। যখন এটা ওপেন হবে তখন এই রাইট অ্যাট্রিয়ামের ব্লাডটা আমাদের রাইট ভেন্ট্রিকলে এসে পৌঁছাবে। এবার সব ব্লাড যখন পৌঁছায় গেল, অর্থাৎ এইখানে অনেকগুলো মানুষ ছিল, তারা সবাই এই ঘরে চলে আসছে, আসলে তারা দরজাটাকে বন্ধ করে দিবে। যখন বন্ধ করবে তখন একটা সাউন্ড শোনা যাবে, সেটাই হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড। তাহলে আমি ফার্স্ট হার্ট সাউন্ড কখন শুনতে পাবো? যখন ট্রাইকাসপিড ভালভ এবং এই মাইট্রাল ভালভ বন্ধ হয়ে যাবে, তখন আমরা একটা ফার্স্ট হার্ট সাউন্ড শুনতে পাবো। এবার আসো, আমি সেকেন্ড হার্ট সাউন্ডটা কখন শুনবো? যখন এই যে অ্যাওর্টিক ভালভ, যেটা আমাদের এই লেফট ভেন্ট্রিকল থেকে আছে, তাই না? এই যে দেখো, আমি আর একটু ক্লিয়ার করে যদি দেখাই, সেকেন্ড হার্ট সাউন্ডটা আমরা কখন শুনতে পাবো? যে লেফট যে ভেন্ট্রিকলটা আছে, এই ভেন্ট্রিকলটার সাথে আমাদের অ্যাওর্টিক ভালভটা আছে। এখান থেকে যখন আমার সব মানুষজন এখান থেকে বের হয়ে যাবে, বের হয়ে যাওয়ার পর দরজাটা বন্ধ হয়ে যাবে,
অন্যদিকে রাইট অ্যাট্রিয়াম থেকে কি করবে, এখানে একটা লাংস আঁকছিলাম না, তো লাংসকে হচ্ছে কি করবে, ফুসফুসে চলে যাবে। তো যখন লাংসে যাবে তার আগে কি করবে, এইখান থেকে যখন সব লোকজন চলে যাবে আর একটা দেশে, তখন এই দরজাটা বন্ধ করে দিবে, এবং এই দরজা যখন বন্ধ হয়ে যাবে তখন আরেকটা সাউন্ড তৈরি হবে। তাহলে এই যে পাশাপাশি দুইটা দেখছো কপাটিকা, এই পালমোনারি ভালভ এবং এওরটিক ভালভ যখন একসাথে বন্ধ হয়ে যাবে তখন একটা সাউন্ড প্রডিউস করবে, সেটাকে আমরা বলছি সেকেন্ড হার্ট সাউন্ড। এখন আসো মারমার, তাহলে কোনটাকে আমরা বলছি, মারমার বলছি অ্যাবনর্মাল হার্ট সাউন্ডটাকে। এবার আমরা আসি একটু সিস্টোলিক কাকে বলে, ডায়াস্টোলিক কাকে বলে। দেখো সিস্টোলিক হচ্ছে, আচ্ছা আগে আমরা ডায়াস্টোলিকটা বুঝি। এটা তো অ্যাট্রিয়াম, কোনো সন্দেহ নাই, এটাও ভেন্ট্রিকল। তাহলে এই জায়গাটা ভেন্ট্রিকলটার ডাইলেটেশন হলো এবং এইখানে অ্যাট্রিয়ামটা কন্ট্রাক্ট করলো, এখানে কিন্তু ব্লাড আছে, ঠিক আছে। এই ব্লাডটা তখন কোথায় আসলো, এই যে ডাইলেটেশন করে আছে ভেন্ট্রিকল, এখানে আসলো। আসার পরে হার্টটা তখন রিল্যাক্স, এবং তখন ব্লাড বিপি কি হবে, বিপি তখন ফল করবে, মানে ব্লাড প্রেশারটা তখন ফল করবে, করলে তখন হার্টে ব্লাড দিয়ে ফুল হয়ে যাবে। এটাই আমরা বলতেছি ডায়াস্টোলিক। তাহলে আমি যদি সুন্দর করে ডেফিনেশন আকারে বলি, সো ইন দ্য ডায়াস্টোলিক ফেজ দ্য হার্ট রিল্যাক্স, ব্লাড প্রেশার ফলস অ্যান্ড ফিলস দ্য হার্ট। অন্যদিকে যখন এটা অর্থাৎ এই ভেন্ট্রিকল কন্ট্রাক্ট করছে, কন্ট্রাক্ট করার পর সে এই যে পালমোনারি আর্টারি আছে এবং এই যে আর্চ অফ অ্যাওর্টা আছে, এখান দিয়ে যখন চলে যাচ্ছে ব্লাডটা, ঠিক আছে, চলে যাওয়ার পরে এই যে দেখো এখান থেকে আর এখান থেকে যখন ব্লাডটা চলে যাচ্ছে, এ যাচ্ছে হচ্ছে লাংসে আর এ হচ্ছে পুরা বডিতে সার্কুলেশন দিচ্ছে, তখন সেটাকে আমরা বলবো সিস্টোলিক। তাহলে সিস্টোলিক কি, ইন দ্য সিস্টোলিক ফেজ দ্য হার্ট কন্ট্রাক্ট, ব্লাড প্রেশার রাইজ অ্যান্ড ব্লাড মুভস আউট অ্যালং দ্য ভেসেলস। আচ্ছা তাহলে আমরা প্রথমে ফার্স্ট হার্ট সাউন্ড, সেকেন্ড হার্ট সাউন্ড কি সেটা সম্পর্কে জানলাম, সিস্টোলিক ডায়াস্টোলিক সম্পর্কে জানলাম, মারমার সম্পর্কে জানলাম যে মারমার কাকে বলে। এখন আসো যে কখন আমি সিস্টোলিক মারমারের ক্লাসিফিকেশনটা জানবো, এবং মারমারের ক্লাসিফিকেশন কখন আমি সিস্টোলিক মারমার বলবো, কখন আমি ডায়াস্টোলিক মারমার বলবো। এখন মারমার হচ্ছে দুই রকম, একটা হচ্ছে সিস্টোলিক মারমার আর একটা হচ্ছে ডায়াস্টোলিক মারমার। এখন আমি সিস্টোলিক মারমার সম্পর্কে একটু জানতে চাই। সিস্টোলিক মারমার কখন বলবো, ফার্স্ট হার্ট সাউন্ড আর সেকেন্ড হার্ট সাউন্ডের মাঝখানে আমি একটা হার্ট সাউন্ড পাবো, অর্থাৎ বিটুইন ফার্স্ট হার্ট সাউন্ড অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ডে যে হার্ট সাউন্ডটা পাবো সেটা হচ্ছে সিস্টোলিক মারমার। এবার ডায়াস্টোলিকটা কখন বলবো, ডায়াস্টোলিক বলবো যখন আমি সেকেন্ড হার্ট সাউন্ডটা শুনতে পাবো এবং নেক্সট যে ফার্স্ট হার্ট সাউন্ডটা শুনবো তার মাঝখানে একটা হার্ট অ্যাবনর্মাল হার্ট সাউন্ডটাকেই আমরা বলবো ডায়াস্টোলিক মারমার। তাহলে between the second heart sound and the next first heart sound is called diastolic murmur. আচ্ছা তাহলে আমাকে একটা জিনিস বলো, প্রথম যে হার্ট সাউন্ডটা আমি শুনবো, এই যে এই ভালভটা আর এই ট্রাইকাসপিড আর মাইটাল ভালভ যখন বন্ধ হয়ে যাবে তখন যে হার্ট সাউন্ডটা আমি শুনবো সেটা হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড বলছি, এবং সাউন্ডটা কেমন, লাভ। প্রথমে সবসময় ভালোবাসা হবে, তারপর হচ্ছে সেখানে ডুবে মারা যাবে। তার মানে কি, প্রথমে সাউন্ডটা হচ্ছে লাভ, সেকেন্ড হার্ট সাউন্ডটা কি, ডাব। তাহলে লাভ ডাব লাভ ডাব শুনবো। আচ্ছা এই দুইটার মাঝখানে যখন আমি শুনতেছি তখন হচ্ছে বলতেছি কি যে সেটা সিস্টোলিক মারমার। ডায়াস্টোলিক মারমার কখন বলবো, বিটুইন দ্য সেকেন্ড হার্ট সাউন্ড, অর্থাৎ প্রথমে ডাব শুনবো, ডাব শোনার পরে তারপরে যে লাভ শুনবো, লাভ শোনার ঠিক নেক্সট যে ফার্স্ট হার্ট সাউন্ডটা শোনার মাঝখানে যে মারমারটা পাবো সেটাই হচ্ছে আমি ডায়াস্টোলিক মারমার বলবো। এইবার আসো যে এখান থেকে আমি কিভাবে রোগ নির্ণয় করব, যে আসলে এই মারমারটা কোনটা, সেটা আসলে মারমার গুলো শুনে শুনে বুঝতে হবে যে মাইটাল স্টেনোসিসের জন্য তুমি ডিফারেন্ট মারমার পাবা, তুমি পালমোনারি স্টেনোসিসের জন্য ডিফারেন্ট মারমার পাবা। এখন আমরা জানি যে আসলে কোথায় কোথায় অস্কালটেট করতে হবে মারমার শোনার জন্য। আচ্ছা প্রথমে আমরা অস্কালটেট কোথায় করে থাকি, ফিফথ ইন্টারকোস্টাল স্পেসে, ফোর্থ ইন্টারকোস্টাল স্পেস, সেকেন্ড, এটা এটা হচ্ছে রাইটে, হ্যাঁ সরি এটা হচ্ছে লেফটে, এটা হচ্ছে রাইটে। তাহলে প্রথম হচ্ছে লেফট
ফিফথ ইন্টারকোস্টাল স্পেসে আমি দেখবো, তারপর হচ্ছে ফোর্থ ইন্টারকোস্টাল স্পেসে দেখবো, তারপর হচ্ছে আমাদের লেফট সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেসে দেখবো, আর রাইট সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস। তাহলে রাইট সেকেন্ডে কোনটা পাবো? অ্যাওরটিক পালমোনারি পাবো হচ্ছে লেফট সেকেন্ডে। স্টার নামের ঠিক ল্যাটারালি আমরা পাবো কোনটা হচ্ছে, যদি ফোর্থে যাই ফোর্থ ইন্টারকোস্টাল স্পেসে এসে ট্রাইকাসপিড, এবং মাইট্রালটা পাবো কোথায়? ফিফথ ইন্টারকোস্টাল স্পেস লেফটে মাইট্রাল ভাল পাবো, স্টেনোসিস না মারমারটা, মারমার পাবো। তাহলে এই যে এপি মানে অ্যাওরটিক পালমোনারি ট্রাইকাসপিড মাইট্রালে এসে আমরা অসকালটেট করে এটা মারমার নাকি এটা নর্মাল হার্ট সাউন্ড সেটা আমরা ফাইন্ড আউট করে থাকি। আচ্ছা, এবার আসো কি কি রোগ হতে পারে। দেখো, এই সিস্টোলিক মারমারের মধ্যে হচ্ছে মাইট্রাল রিজার্জিটেশন, ট্রাইকাসপিড রিজার্জিটেশন, অ্যাওরটিক স্টেনোসিস, এত কিছু আসলে মনে রাখাটা খুব টাফ। আমরা যে কোনো একটা বুঝবো, ঠিক আছে? আসলে স্টেনোসিসটা বুঝিলে আমি রিজার্জিটেশন বুঝে ফেলবো, এবং সিস্টোলিক মারমারে কোন কোন দুইটা স্টেনোসিস হবে আর কোন দুইটা রিজার্জিটেশন হবে, ডায়াস্টোলিকের কোনটা রিজার্জিটেশন হবে আর স্টেনোসিস হবে, সেটা খুব সহজে আমি বুঝতে পারি। কিভাবে? দেখো, আমি বলেছিলাম এখানেই আসো, হ্যাঁ, এটা এখানেই যদি আসো তাহলে কিছু জিনিস খুব সহজে বুঝাই তোমাকে। আচ্ছা, দেখো, প্রথমে এই যে দুইটা ভালভ আছে, তাই না? এখানে এখানে এই যে দুইটা ভালভ আছে, অর্থাৎ ট্রাইকাসপিড আর হচ্ছে মাইটার। আর এখানটায় কোনটা আছে? এখানটা আছে হচ্ছে পালমোনারি আর হচ্ছে অ্যাওটা, অ্যাওটা। তাহলে দেখো, সিস্টোলিকের ক্ষেত্রে কি কি হচ্ছে, আমাদের ব্লাডটা কোথা থেকে বের হচ্ছে আর ডায়াস্টোলিকের ব্লাডটা কোথায় আসছে এটা আগে আমাদের দেখতে হবে। তাহলে ব্লাড ডায়াস্টোলিকের ক্ষেত্রে কি করতেছে আর সিস্টোলিকের ক্ষেত্রে কিভাবে যাচ্ছে সেটা আমরা জানবো, তাই না? দেখো, এখানে ট্রাইকাসপিডের যে ভালভটা আছে সে কি করবে, ট্রাইকাসপিড ভালভে এই রাইট অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকলে আসবে ব্লাডটা ডায়াস্টোলিকের ক্ষেত্রে। তখন এই ট্রাইকাসপিড ভালভটা যদি ন্যারো ওপেনিং হয় এবং ব্লাড তখন ফ্লোটা কি হবে, ন্যারো ওই ওপেনিং দিয়েই পাস করতে হবে, তখন একটা মারমার সাউন্ড তৈরি করবে। তাহলে এখানটায় কি ন্যারো হয়ে যাচ্ছে, স্টেনোসিস হচ্ছে না? তাহলে ট্রাইকাসপিড স্টেনোসিস আর মাইট্রাল স্টেনোসিসে কোথায় হবে? ডায়াস্টোলিক। তাহলে বাকি দুইটাতে কি হবে? রিজার্জিটেশন হবে। ঠিক সিস্টোলিকের ক্ষেত্রে দেখো, সিস্টোলিকে ব্লাড ফ্লোটা কোথায় দিয়ে চলে যাচ্ছে? এই পালমোনারি আর অ্যাওরটিকে। তাহলে এই দুইটাতে স্টেনোসিস হবে, অর্থাৎ ব্লাড যেখান থেকে পাস হয়ে যাবে সেখানের যে কপাটিকিটা আছে বা ভালভ আছে সেই পাথওয়েটা অনেক ন্যারো হয়ে যাচ্ছে, ন্যারো ওপেনিং এর জন্যই যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে স্টেনোসিস। তাহলে সিস্টোলিকের ক্ষেত্রে আমাকে চিন্তা করতে হবে, তো খুব সহজে যদি আমি এক কথায় বলে দিই তাহলে যে ব্লাড কোথা থেকে আসতেছে সেটা আমাকে চিন্তা করতে হবে, আর কোথায় সে থাকতেছে। এই অ্যারো চিহ্নটা খুব মনে রাখবা, এবং আমাদের ব্রেইনে আসলে পিকচারগুলো খুব ভালোভাবে ক্যাচ করে, যার জন্য আমি আসলে পিকচার দিয়ে বোঝানোর চেষ্টা করছি। এই যে ডায়াস্টোলিকের ক্ষেত্রে ব্লাড আসছে কোথায়, ভেন্ট্রিকলে, আর সিস্টোলিক দিয়ে ভেন্ট্রিকল থেকে কোথায় চলে যাচ্ছে সেই দুইটা চিত্র যদি আমি মনে রাখি, তাহলে দেখো এখানটায় হচ্ছে অ্যাওরটিকে আর পালমোনারি আর অ্যাওরটাতে হচ্ছে আমার স্টেনোসিস হচ্ছে, আর এখানে ট্রাইকাসপিড মাইট্রাল ভালভে হচ্ছে স্টেনোসিস হয়ে যাচ্ছে। তাহলে বাকি দুইটাতে কি হয়ে থাকবে? রিজার্জিটেশন। অর্থাৎ যদি আমি সিস্টোলিকের কথাই চিন্তা করি, এই পালমোনারি অ্যাওরটা দুটোতে স্টেনোসিস হচ্ছে, আর এই বাকি যে দুইটা ট্রাইকাসপিড আর মাইট্রালে রিজার্জিটেশন হচ্ছে। ঠিক এভাবে ডায়াস্টোলিকও সেম ভাবে হচ্ছে, অর্থাৎ তার ভাইস ভার্সা হিসাব করে। কিভাবে ভাইস ভার্সা হচ্ছে সেটা আমি আগে একবার বলে ফেলেছি। তাহলে এই হচ্ছে তোমার পুরোটা হচ্ছে মারমার। আমাদের কোথায় হচ্ছে কিভাবে কি করতে হবে, কতটুকু পড়বো, এটা অনেক, যদি তুমি আরো পড়তে চাও আরো পড়তে পারবা, কিন্তু আসলে তুমি যদি রোগগুলো ডায়াগনোসিস করতে চাও, অর্থাৎ প্রথমে আমাকে মারমার জানতে হবে, মারমার কিনা এটা বুঝতে হবে, অর্থাৎ এটা অ্যাবনর্মাল হার্ট সাউন্ড কিনা তোমাকে আগে ফাইন্ড আউট করতে হবে। যখন তুমি অ্যাবনর্মাল হার্ট সাউন্ড ফাইন্ড আউট করতে পারবা, তখন তুমি আহ, চিন্তা করবা যে এটা আসলে সিস্টোলিক না এটা ডায়াস্টোলিক মারমার। আচ্ছা, তুমি এখন চিন্তা করলে এটা সিস্টোলিক মারমার। আচ্ছা, সিস্টোলিক মারমারটা তুমি কোথায় পাইলা? সাপোজ ধরো তুমি অ্যাওর্টাতে পাইলা। এখন অ্যাওর্টাতে তাহলে কি হবে? অ্যাওর্টিক স্টেনোসিস হতে পারে, অ্যাওর্টিক ভালভ স্ক্লেরোসিস হতে পারে। তাহলে এই যে অ্যাওর্টিক স্টেনোসিস হচ্ছে নাকি অন্য কিছু, বা আর্টারিয়াল ফিব্রিলেশন নাকি কোনটা, নাকি ডায়াস্টোলিকের মধ্যে রিজার্জিটেশন না পালমোনারি রিজার্জিটেশন, এই প্রত্যেকটা মারমারের সাউন্ডগুলো তোমাকে শুনতে হবে, নর্মাল হার্ট সাউন্ড শুনতে হবে, এবং ডিফারেন্ট যে মারমারগুলো আছে সেগুলো শুনতে হবে। যখন তুমি এগুলো বারবার শুনতে থাকবা, শোনার পর
তুমি এমনিতেই এই মারমার ব্যাপারটা খুব ইজিলি হবে এবং ইজিলি ডায়াগনোসিস করতে পারবা। এই হচ্ছে আমার টোটাল লেকচার। আমি খুব ছোট্ট করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এবং একটা 20 মিনিটের লেকচার নিতে চেয়েছিলাম। আমি আরও চেষ্টা করেছি আরও কম সময়ে যত নেওয়া যায়, কিন্তু আমি সর্বোচ্চটা 20 মিনিটই ফিক্সড করেছিলাম। নেক্সট তোমরা কোন টপিকটা পড়তে চাও এবং তোমাদের যদি এটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে থাকবে। নেক্সট কোন টপিকের সম্পর্কে জানতে চাও আমাকে বলবা, আমি চেষ্টা করব সর্বোচ্চটা দিয়ে বোঝানো এবং খুব সহজে ছোট্ট করে একটা নোট রেডি করে দেওয়ার। থ্যাংক ইউ সো মাচ।